এই দেখো अब देखो इसका अंदर से छोटा कनाल एरिया है, पूरा मैंग्रोव फॉरेस्ट है। मैनग्रोव है। वो एक है ना एरिया, एक है ना पूरा घुमाएगा वापस उधर से। দেখো বাত্তু, ওই দেখ কোথা দিয়ে ঢুকছিস রে। এখানেও প্লাস্টিকের বোতল ফেলে রেখেছি। ওয়াও, ট্রি। বাত্তু রাইডিং বোট। ওই দেখো বাত্তু, কি সুন্দর। এই की फल है फ्रूट वो वाला जंगली आम है, आम है, खाने वाले नहीं है, पॉइजन वाला फ्रूट है। पॉइजन वाला। वो पूरा आयरन का मेडिसिन है। मेडिसिन हाँ। ওই দেখ দাঁড় কাক, ক্রো বাত্তু, ক্রো বার্ড, দাঁড় কাক। এই দেখ দাঁড় কাক, এগুলো সব দাঁড় কাক। ওই দেখ একটা মহিষ। বাত্তু রাইডিং ব্যাক কোয়ার্টার। ওই দেখ একটা মহিষ ঘুরে বেড়াচ্ছে, গরু। ও ওখানে গেল কি করে? পাইসন। বাত্তু রাইডিং ব্যাক ওয়াটার। এই তো এখানে বড় বড় বিল্ডিং আছে। মস্ত মস্ত। বাত্তু রাইডিং ব্যাক ওয়াটার। বাত্তু অ্যান্ড ডাবল। দেখো ট্রিগুলো জলের মধ্যে ঢুকে আছে, ম্যানগ্রোভ। এই দেখো ম্যানগ্রোভ ট্রি। কথা দরগা, এটা দরগা। ব্যাক ওয়াটার। এই দেখো বাত্তু, কোথায় ঢুকে গেছি আমরা। কত ট্রি। ও এটা আসবে না, দেখেছো? রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারো। রে ব্যাকওয়াটার কেরালাতে আমরা ঘুরে বেড়াচ্ছি। বাত্তুলিন এসছেন, এই হচ্ছে সেই বাত্তু বাচ্চা। কোথায় গেলি তুই? বিস্কুটটা খেয়ে দে। ও এখানে কোমর অব্দি জল, কোমর বা বুক অব্দি জল। একটা লোক ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ কোমর বা বুক অব্দি জল। ও একটা লোক ঘুরে বেড়াচ্ছে তো। ওই দেখ একটা পাখি বসে আছে, কি পাখি কে জানে। এটা কাক।
ভালোই স্নান করছে। এই ঘুমিয়ে পড়িস না ব্যাক ওয়াটারে ঘুরতে ঘুরতে। এই দাঁড়াবি দাঁড়াবি হ্যাঁ না, এখানে হাত দিয়ে দাঁড়াও, এখানটা দাঁড়াও ব্যাস। ও বাবা, এখানে আবার নারকেল পানি বিক্রি করছে মাঝখানে। নারকেল পানি, নারকেল পানি ব্যাস। एखाने हमारे तो इधर नहीं रुकना है, हम लोग खा लिया। বাত্তু, এই হচ্ছে সেই বাত্তু রাজা শ্রীকান্ত, ইন্দ্রনাথের অভিযান এইরকম। ওই দেখ কোথায় ঢুকছে, এটা সত্যি দারুণ গড়িয়া। ধরে থাকো বাত্তু, দেখেছো? এই হচ্ছে বাত্তু, প্রিয়াংশু ইন্দু ব্যাক ওয়াটার দিয়ে যাচ্ছে। কোনো ভয় নেই, নিজ নিজ দাঁড়িয়ে আছে, কোনো ভয় নেই। ব্যাক ওয়াটার।